তো দর্শক আজকে কিন্তু চলে আসলাম আমরা নাফিসা ইলেকট্রনিক্সে। তো এখান থেকে কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু ইলেকট্রনিক্স গ্যাজেট গুলো কিন্তু আছে। তো অলরেডি কিন্তু স্ক্রিনে কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু আপনারা ওয়াশিং মেশিনের ভেরিয়েশন দেখতে পাচ্ছেন। তো অলরেডি কিন্তু এই ওয়াশিং মেশিন সম্পর্কে বিস্তারিত জানার জন্য কিন্তু আজকে আমাদের সাথে সবুজ ভাই থাকবেন। তো সবুজ ভাইয়ের কাছ থেকে আমরা কিন্তু আজকে বিস্তারিত জানবো ভাইয়া। জি, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আমন্ত্রণ জানিয়ে আমরা শুরু করছি আমাদের নতুন একটি ভিডিও। নাফিস ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন এবং কি শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা ওয়াশিং মেশিনের ভিডিও করব এবং কি আমাদের কাছে বিশ্ববিখ্যাত ব্র্যান্ডের ওয়াশিং মেশিন স্যামসাং, হায়ার, শার্প এগুলা নিয়ে আজকে আমরা কথা বলবো বিস্তারিত। আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন আপনার কাছে মানে অনেকগুলো ব্র্যান্ড থাকবে? আমাদের কাছে গ্লোবাল ব্র্যান্ডের মানে যেগুলো অফিশিয়াল প্রোডাক্ট। অনেকগুলো বলতে আমরা আনঅফিশিয়াল কোনো প্রোডাক্ট সেল করি না, এটা আপনি ভালোভাবেই জানেন। আচ্ছা আচ্ছা। তো আমরা শুরুতে আপনাকে আজকে এখান থেকে আমরা দেখাবো স্যামসাং দিয়ে শুরু করতে পারি। আচ্ছা আচ্ছা, তো অপশনগুলো আমরা জানি দেখি। এটা স্যামসাং এর যে ওয়াশিং মেশিনটা এখানে রাখা আছে, এটা হচ্ছে ফ্রন্ট লোডিং একটি ওয়াশিং মেশিন। আচ্ছা, ঠিক আছে। এটার ক্যাপাসিটি হচ্ছে 10 কেজি। 10 কেজি? জি, 10 কেজির বিশাল ব্যাপার স্যাপার ভাই। 10 কেজির ওয়াশিং মেশিন। তো আমাদের কাছে শার্পের ওয়াশিং মেশিন হবে, স্যামসাং এর আরো এটা 8 কেজি ক্যাপাসিটি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এটা 7 কেজির ওয়াশিং মেশিন, এটা টপ লোড। আচ্ছা, ঠিক আছে। তারপরে আমাদের কাছে হায়ারের ওয়াশিং মেশিন পাবেন। হ্যাঁ, হায়ারের টপ লোড 10 কেজি। হ্যাঁ, এটা একদম গ্লোবাল নাম্বার 1 ব্র্যান্ড হায়ার। আপনারা পাবেন বিশ্ববিখ্যাত ব্র্যান্ড স্যামসাং এর ওয়াশিং মেশিন। স্যামসাং, হ্যাঁ, স্যামসাং এর এটা টপ লোড। ঠিক আছে। তারপরে আপনি পাবেন বাংলাদেশে খুবই জনপ্রিয় ব্র্যান্ড শার্প। শার্পের আমাদের কাছে দুইটা ভ্যারিয়েন্টে আছে, টপ লোড এবং কি ফ্রন্ট লোডের। এটা আপনার টপ লোডিং ওয়াশিং মেশিন। শার্পের এটা আরেকটা ওয়াশিং মেশিন 10 কেজির। তারপরে আপনি পাবেন হায়ারের ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন, যেটা এখানে আমাদের ডিসপ্লেতে রাখা যায় 8 কেজি এবং কি 10 কেজি। আমাদের কাছে 9 কেজি সাইজটাও অ্যাভেলেবেল হবে। আচ্ছা, তো ভাইয়া আপনি তো অনেকগুলো ব্র্যান্ড দেখালেন, তো আসলে আপনি ওনার বা এই প্রতিষ্ঠানের কেউ না, এজ এ কাস্টমার হিসেবে আপনার কাছে তো মনে হচ্ছে যে আসলে আমাদের মা বোনরা যে কোন প্রোডাক্টটা নিলে বা কোন ব্র্যান্ডটা নিলে খুব ইজিলি ইউজ করতে পারবে? আসলে আমার কাছে আমার কাস্টমারের গুরুত্বটা সবচেয়ে বেশি। আচ্ছা আচ্ছা। দেখেন, একটা প্রোডাক্ট সেল করে আমি আপনার সাথে আজকেই আমার সম্পর্ক শেষ করে দেব, বিষয়টা তা না। আমি চেষ্টা করি যেই প্রোডাক্টগুলো লংজিভিটি বেশি থাকবে, যেটা একটা কাস্টমার দীর্ঘদিন ব্যবহার করতে পারবে। একটা প্রোডাক্ট আজকে আমার কাছ থেকে নিয়ে যাবে, পরবর্তী আবার আসবে আমার কাছে। ঠিক আমি এই জিনিসটাই মাথায় রেখে আমি কাজ করি। আমার কাছে আপনি আসবেন, দেখবেন যে মানে আনঅফিশিয়াল কিংবা উল্টাপাল্টা বেনামে কোনো প্রোডাক্ট পাবেন না। যেগুলো গ্লোবালি এস্টাবলিশ কোম্পানি, যেই মডেলগুলো একদম গ্লোবালি আছে, সারা ওয়ার্ল্ড ওয়াইড ব্যাপী চলে, আমার কাছে সেই মডেলের ওয়াশিং মেশিন গুলো আমি আজকে আপনাকে দেখাচ্ছি এবং কি সেটাই আমার কাছে পাবে। আচ্ছা, তো আমরা শুরু করি, দেখানো একটা একটা করে। আমরা শুরুতেই আপনাকে এটা দেখাতে পারি। এটা আপনার হায়ার ব্র্যান্ডের ফ্রন্ট লোডিং একটি ওয়াশিং মেশিন। ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন, এটার ক্যাপাসিটি 10 কেজি। আচ্ছা, আপনি দেখেন খুব চমৎকার একটি লুক ওয়াশিং মেশিনটা, আপনি দেখেন খুবই চমৎকার একটি ওয়াশিং মেশিন। এইটা ভিতরটা খুলে আপনাকে একটু দেখিয়ে দেই। এদিকে আসেন। এটা স্পেশালি এটার যে আপনার ডামটি ভিতরে ইউজ করা হয়েছে, এটা আপনার স্টেনলেস স্টিল, যার কারণে কখনো আপনার জং মরিচা এগুলো পড়বে না। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, পাশাপাশি এটার সাথে আপনার যে লাগানোর জন্য আপনার যে অ্যাকসেসরিজ লাগে, আপনার এগুলো সবকিছু কোম্পানির পক্ষ থেকে দেওয়া হয়েছে। পাশাপাশি আরেকটা জিনিস আপনাকে দেখাই, ইলেকট্রনিক্স গ্যাজেট আপনার এটা যে আপনার ভালো, এটা বুঝবেন কিভাবে? এটা দেখেন 5 স্টার রেটিং এর একটি ওয়াশিং মেশিন, সারা ওয়ার্ল্ড ওয়াইড দেখেন। ঠিক আছে। তারপরে পাশাপাশি এটাতে যে অপশনগুলো দেওয়া আছে, একদম খুব ইজিলি এখানে যে কেউ এটা আপনার অপারেটিং করতে পারবে। এখানে সব ধরনের অপশনই দেওয়া আছে। আপনার দেখেন কটন, সিনথেটিক, তারপর মিক্স, হ্যাঁ, বেবি কেয়ার, ডেইলি ওয়াশ, হ্যাঁ, সবকিছুই এখানে আপনার অপশনগুলো দেওয়া আছে। আচ্ছা, মানে ডিজিটাল ডিসপ্লে থাকে। ডিজিটাল ডিসপ্লে। এখানে দেখেন চমৎকার একটা ডিটারজেন্টের দেওয়ার জন্য একটা সুন্দর একটা বক্স দেওয়া আছে। এখানে জাস্ট আপনি লিকুইড কিংবা ডিটারজেন্ট দিয়ে দিবেন, তারপরে হয়ে গেল। আবার এখানে আপনার কিভাবে আপনার কত মানে কি কাপড়ের জন্য কতটুকু ডিটারজেন্ট ব্যবহার করবেন, হ্যাঁ, এখানে সবকিছু একদম ডিটেইলস দেওয়া আছে। যে ইউজার ডিটেইলস, হ্যাঁ, ইউজার ডিটেইলস দেওয়া আছে। জি। আচ্ছা, তো ভাইয়া এটা কত লিটার? এটা আপনার 10 কেজি। আর আচ্ছা, 10 কেজি। প্রাইসিংটা কি আসবে? প্রাইসিংও আমরা খুব চমৎকার প্রাইস রেখেছি। এটাতে আরেকটা জিনিস যেটা আমি আপনাকে বলতে ভুলে গেছি, এটা এই প্রথম বাংলাদেশে ওয়াশিং মেশিনের গ্যারান্টি আজীবন, লাইফ টাইম। আচ্ছা, যেটা মোটরের গ্যারান্টি লাইফ টাইম। হ্যাঁ, যেটা একমাত্র হায়ার কোম্পানি বাংলাদেশে নিয়ে এসেছে, যে আপনার এই বডিটা যতদিন থাকবে, এই ওয়াশিং মেশিনটা গ্যারান্টি ততদিন।
আচ্ছা, এটা তো মেটাল বডি না? একদম টোটাল মেটাল বডি। আর আপনার এটা যে আফটার ডিসকাউন্ট প্রাইস আমরা রেখেছি, এটার এমআরপি হচ্ছে ৬৩,৯০০ টাকা, আমরা আফটার ডিসকাউন্টে যে ৫৬,৯০০ টাকায় এটা দিয়ে দিচ্ছি। ৫৬,৯০০ সাথে হচ্ছে এটা ডেলিভারি এবং কি ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি থাকবে। সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা, ওকে। আরেকটা ওয়াশিং মেশিন, এটাও হায়ারের, যাদের একটু ফ্যামিলি ছোট তারাও আপনার হচ্ছে এই ওয়াশিং মেশিনটা নিতে পারে। এটা হচ্ছে হায়ার ব্র্যান্ডের ৮ কেজির একটি ওয়াশিং মেশিন, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, ৮ কেজি। এটাও আপনার খুব চমৎকার লুকিং, আপনি দেখেন। পাশাপাশি হ্যাঁ, একদম ফুল অটোমেটিক ওয়াশিং মেশিন। এখানেও আপনার সবকিছু, আপনার ডিটারজেন্ট কিভাবে কি দিবে সবকিছু দেওয়া আছে। আর এটাও আপনার আফটার ডিসকাউন্ট প্রাইস পড়বে মাত্র ৪৭,৯০০ টাকা। ৪৭,৯০০ টাকা। এটি গ্লোবাল ব্র্যান্ডের ফ্রন্ট লোডিং এর ওয়াশিং মেশিন, যেটার গ্যারান্টি হচ্ছে লাইফ টাইম গ্যারান্টি। আচ্ছা, ওকে। তারপর হচ্ছে আমরা একটু শর্টকাট করে ফেলতেছি। ফিচারস গুলো হচ্ছে সবাই আপনার মডেল নাম্বার চার্জ দিলেই আপনার গুগলে এটার সবকিছু অটোমেটিকলি ফিচার চলে আসবে। তো আমরা হচ্ছে কাস্টমারকে সাধারণত আপনার প্রাইসটা বেশি জানতে চাই, আমরা আজকে আপনাকে প্রাইসটা একটু বলে দিব। আচ্ছা, ওকে। এটা হচ্ছে শার্পের ওয়াশিং মেশিন। এটা হচ্ছে টপ লোড ১০ কেজি একটি ওয়াশিং মেশিন। দেখেন, এটা হাইড্রোলিক ডোর ব্যবহার করা হয়েছে, মাশাআল্লাহ, ঠিক আছে? হাইড্রোলিক ডোর ব্যবহার করা হয়েছে। এটাতেও আপনার খুব অত্যাধুনিক, মানে ফুল অটোমেটিক একটি ওয়াশিং মেশিন। এখানেও আপনার সব ধরনের অপশন দেওয়া আছে, দেখেন এখানে একদম ইজিলি সবকিছু ডিজিটাল ডিসপ্লে, ঠিক আছে? এবং কি ইনভার্টার সিস্টেম। হ্যাঁ, এটারও আপনার আফটার ডিসকাউন্ট প্রাইস আমরা রাখছি মাত্র ৪০,৫০০ টাকা। অনেক ডিসকাউন্ট, মানে ১০ কেজির একটি ওয়াশিং মেশিন মাত্র ৪০,০০০। শার্পের আরেকটা জনপ্রিয় মডেল, এটা হচ্ছে শার্পের ইন্দোনেশিয়া, মেড ইন ইন্দোনেশিয়ার একটি ওয়াশিং মেশিন। আপনি দেখেন কত চমৎকার লুকিং, এই ওয়াশিং মেশিনটি কত চমৎকার লুকিং, দেখেন কি সুন্দর হাইড্রোলিক ডোর ব্যবহার করা হয়েছে। ৯ কেজির একটি ওয়াশিং মেশিন এটা। এটাতেও আপনার সব ধরনের অপশন দেওয়া আছে, একেবারে সবকিছু, আপনার নরমাল জিন্স, তারপর হচ্ছে ব্ল্যাঙ্কেট, এটাতে কম্বল পর্যন্ত ব্যবহার করতে পারবেন। দেখেন, সাধারণত একটা কম্বল আমরা যদি আপনার ওয়াশে দেই সেক্ষেত্রে ৭০০-৮০০ টাকা খরচ হয়ে যায়। তো আমরা হচ্ছে জাস্ট এখানে হচ্ছে আপনার সর্বোচ্চ ১৫ থেকে ২০ টাকা খরচ করে আমরা একটি কম্বল ওয়াশ করে নিতে পারবো, ইজিলি একটি কম্বল ওয়াশ করে নিতে পারবো। এইটার আফটার ডিসকাউন্ট প্রাইসটা আমরা রেখেছি মাত্র ৩৫,৫০০ টাকা। মাত্র ৩৫,৫০০ টাকা ৯ কেজির একটা ওয়াশিং মেশিন, বিশাল ব্যাপার কিন্তু। হ্যাঁ, এইটা দেখেন, এটা হচ্ছে স্যামসাং এর ওয়ার্ল্ড ফেমাস, কিন্তু ওয়ার্ল্ড ফেমাস একটি ব্র্যান্ড। স্যামসাং এমন একটি ব্র্যান্ড যেখানে হচ্ছে ধরেন এদের ওয়াশিং মেশিন ৭ কেজি থেকে ১৬ কেজি পর্যন্ত আছে আমাদের কাছে अवेलेबल। আচ্ছা, ১৬ কেজি। এটাও ডিজিটাল ইনভার্টার একটি ওয়াশিং মেশিন, খুব চমৎকার। এটার ভিতরটা আপনাকে দেখাই, এদিকে আসেন। ডায়মন্ড শেড, যার কারণে আপনার কাপড় নষ্ট হবে না কখনো। আচ্ছা, এই শেডটা দেওয়ার কারণে, এবং কি সম্পূর্ণ স্টেনলেস স্টিল। তারপর এই যে দেখেন, এটা হচ্ছে একটা ড্রেন পাইপ, এটার মাধ্যমে হচ্ছে আপনার ওয়েস্টেজ পানিগুলো বের হয়ে যাবে। এটা পিছন থেকে জাস্ট আপনার লাগিয়ে নিলে হবে। আচ্ছা, তারপরে এই যে জিনিসটা ব্যবহার করা হয়েছে, এটা হচ্ছে আপনার কাপড়ে যদি কোনো ধরনের এক্সট্রা ববলিন থাকে, সুতা থাকে, অনেক সময় হয় না যে কাপড় থেকে ববলিন উঠে যায়, এই ধরনের কোনো কিছু থাকলে এক্সট্রা এটা হচ্ছে একদম ছাকনির মতো এটাকে টেনে নিবে যখন আপনি ওয়াশ করবেন। আচ্ছা, হ্যাঁ, যখন আপনার কাপড়টা একদম ফ্রেশ, মানে খুব সুন্দরভাবে হচ্ছে ওয়াশ করে দিবে, আপনার মনে হবে না যে এটা এক্সট্রা কোনো ধরনের ববলিন টলবিন কি এগুলো উঠানো আছে। আচ্ছা, তো এটা হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের, মানে এখানেও দেখেন একদম ডিটারজেন্ট রাখার যে বক্স, এটা ভিতরে না, এটা ভিতরে দেওয়া আছে। আচ্ছা, খুব সুন্দর একটা সিস্টেম কিন্তু এটা। হ্যাঁ, একদম ফুল অটোমেটিক। এখন এখান থেকে আপনার হচ্ছে অপারেটিং করতে পারবে খুব সহজেই। আচ্ছা, বিশ্ববিখ্যাত একটা ব্র্যান্ড স্যামসাং। তো এটার মার্কেট প্রাইস হচ্ছে ৫০,৯০০ টাকা। আমরা আফটার ডিসকাউন্ট প্রাইস রেখেছি মাত্র ৪৫,৯০০ টাকা। ৪৫,৯০০ টাকা, মানে প্রত্যেকটা প্রোডাক্টের উপর ৫ থেকে ৬০০০ টাকা ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা অলরেডি। এটা হচ্ছে হায়ারের টপ লোড একটি ওয়াশিং মেশিন। এটার প্রাইস আরো রিজনেবল, মাত্র ৩৬,৫০০ টাকায় আপনি হায়ারের মতো একটি ব্র্যান্ডের আপনি ১০ কেজি সাইজের ওয়াশিং মেশিন পাচ্ছেন। আচ্ছা, এই যে একটু দেখান, এটাও দেখিয়ে দেন, খুব সুন্দর। এটা তো আপনার হাইড্রোলিক ডোর ব্যবহার করা হয়, সবগুলোতে হাইড্রোলিক ডোর ব্যবহার করা হয়েছে। আচ্ছা, তারপরে আসেন এদিক থেকে আমরা দেখাই। এটা হচ্ছে একদম স্মল একটি ওয়াশিং মেশিন, যাদের একদম ফ্যামিলি ছোট, দুই তিন জনের ফ্যামিলিতে আপনার হচ্ছে হায়ারের এই স্যামসাং এর এই ৭ কেজির ওয়াশিং মেশিনটি ব্যবহার করতে পারে। এটাও ফুল অটোমেটিকলি একটা ওয়াশিং মেশিন। মাত্র হচ্ছে আমরা এটার যে আফটার ডিসকাউন্ট প্রাইস রেখেছি মাত্র ২৫,৯০০ টাকা। মানে আপনি বুঝতেছেন ২৫,৯০০ টাকা একটি ব্র্যান্ডের ওয়াশিং মেশিন পাচ্ছেন স্যামসাং, তাও যেটার আবার গ্যারান্টি ১০ বছর থাকছে মোটরের, ১০ বছর মোটর গ্যারান্টি। আচ্ছা, ওকে। এটা হচ্ছে স্যামসাং এর ফ্রন্ট লোডিং একটি ওয়াশিং মেশিন।
ঠিক আছে, এটাও খুব সুন্দর চমৎকার একটি ওয়াশিং মেশিন। এটার ক্যাপাসিটি হচ্ছে 8 কেজি। আপনি দেখেন এটাও ডায়মন্ড শেডের একটি ড্রাম ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। এই ড্রামটা ঘুরবে না? হ্যাঁ, ড্রামটা ঘুরবে, ঘুরে হচ্ছে এটাকে ইজিলি ওয়াশ করে দিতে পারবে। এটাতে দেখেন ওয়াইফাই অপশন দেওয়া আছে, আপনি চাইলে মোবাইল ফোনের মাধ্যমে এটা কন্ট্রোল করতে পারবেন। আচ্ছা আচ্ছা। এবং কি 20 বছরের মোটর ওয়ারেন্টি, ডিজিটাল ইনভার্টার। 20 বছর? 20 বছর মানে 20 বছর আপনি বুঝতেছেন, আপনার মোটামুটি একটা লাইফ শেষ। হ্যাঁ। আচ্ছা, এইটাও আফটার ডিসকাউন্ট প্রাইসটা খুব চমৎকার একটা প্রাইস রেখেছি আমরা। 8,900 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 50,900 টাকা রাখছি। 50,900 মানে 10,000 টাকা ডিসকাউন্ট। এটা হচ্ছে শার্পের আপনার ফ্রন্ট লোডিং একটি ওয়াশিং মেশিন, ঠিক আছে। জি আচ্ছা, আপনি জানেন শার্প একটি জাপানিজ ব্র্যান্ড, ঠিক আছে। এটা 8.5 কেজি ক্যাপাসিটি। এটা খুব চমৎকার দেখেন। হ্যাঁ, ডিটারজেন্ট রাখার বক্সটা দেখেন, খুবই চমৎকার। তো এইটাও আপনি দেখেন, একটু ভিতরে দেখিয়ে দেন, ঠিক আছে। সবকিছুই দেওয়া আছে। অনেক বড় সাইজের একটা ড্রাম কিন্তু, হ্যাঁ 8.5 কেজির এটা। 8.5 কেজি, জি। এটা আফটার ডিসকাউন্ট প্রাইস আমরা রাখছি মাত্র 57,900 টাকা। 57,900 টাকা। আচ্ছা, ওকে। এটা হচ্ছে আপনার স্যামসাং এর 9 কেজির আরেকটা ওয়াশিং মেশিন। 9 কেজি? জি জি, 9 কেজি ওয়াশিং মেশিন। এটাও আপনার আফটার ডিসকাউন্ট প্রাইস আমরা রেখেছি মাত্র হচ্ছে আপনার 56,900 টাকা। এই যে আমরা রেগুলার প্রাইস 64,900 আর 56,900, মানে দ্যাট মিন্স অনেক টাকা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের উপরই কিন্তু আপনারা কিন্তু এই ডিসকাউন্টটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আসলে এত সুন্দর সুন্দর গ্যাজেট গুলো দিয়ে যখন আপনারা আপনাদের ঘরটাকে ডেকোরেশন করবেন বা আপনাদের কাজকে সহজ করার জন্য নিয়ে যাবেন, আশা করি আপনার জীবনযাত্রাটাও কিন্তু সহজ হয়ে যাবে। ওকে, তো ভাইয়া আপনার লোকেশনটা একটু জানতে চাই। আমাদের লোকেশনটা হচ্ছে খুবই ইজি, ধানমন্ডি 4 নম্বর রোড। মানে হচ্ছে আপনার এখানে যে ল্যাব এইড হসপিটালটা আছে 4 নম্বর রোড, তার পাশেই কনকর্ড আর্কেডিয়া শপিং মল, তার নিচতলায় হচ্ছে আমাদের শপটা। এখানে এসে আমাদেরকে ফোন দিলে আমরা হচ্ছে রিসিভ করে নিতে পারবো। আচ্ছা, তো ফ্রেন্ডস আমরা বিদায় নিচ্ছি, আর ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ।